আজকের বিষয় বাংলাদেশে প্রচলিত সেরা 5টি 100 সিসি বাইক সম্পর্কে। চলুন শুরু করা যাক। নম্বর 5, বাজাজ প্লাটিনা 100 ES। বাইকটিতে 102 সিসি 4 স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। 4 স্পিড গিয়ার বক্স থাকছে এবং বাইকটির ওজন 108 কেজি। বাইকটির ফ্রন্ট এবং রেয়ারে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। বাইকটির ইউজার ক্লেইমড মাইলেজ 70 কিলোমিটার পার লিটার। এর স্টার্টিং সিস্টেম হিসেবে ইলেকট্রিক এবং কিক স্টার্ট থাকছে এবং বাইকটির বর্তমান বাজার মূল্য 97,900 টাকা। নাম্বার 4, বাজাজ সিটি 100। বাইকটিতে 99.27 সিসি 4 স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। 4 স্পিড গিয়ার বক্স থাকছে এবং বাইকটির ওজন 109 কেজি। বাইকটির ফ্রন্ট এবং রেয়ারে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এর ইউজার ক্লেইমড মাইলেজ অ্যাপ্রক্স 60 কিলোমিটার পার লিটার। স্টার্টিং সিস্টেম হিসেবে শুধু কিক স্টার্ট থাকছে এবং বাইকটির বর্তমান বাজার মূল্য 89,900 টাকা। নাম্বার 3, হিরো স্প্লেন্ডর প্লাস। বাইকটিতে 97.2 সিসি 4 স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। 4 স্পিড গিয়ার বক্স থাকছে এবং বাইকটির ওজন 109 কেজি। বাইকটির ফ্রন্টে এবং রেয়ারে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। বাইকটির ইউজার ক্লেইমড মাইলেজ অ্যাপ্রক্স 60 কিলোমিটার পার লিটার। স্টার্টিং সিস্টেম হিসেবে শুধুমাত্র কিক স্টার্ট থাকছে এবং বাইকটির বর্তমান বাজার মূল্য 96,900 টাকা। নাম্বার 2, টিভিএস মেট্রো ES। বাইকটিতে 99.7 সিসি 4 স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। 4 স্পিড গিয়ার বক্স থাকছে এবং বাইকটির ওজন 95 কেজি। এর ফ্রন্টে এবং রেয়ারে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। বাইকটির ইউজার ক্লেইমড মাইলেজ অ্যাপ্রক্স 65 কিলোমিটার পার লিটার। স্টার্টিং সিস্টেম হিসেবে ইলেকট্রিক এবং কিক স্টার্ট থাকছে এবং বাইকটির বর্তমান বাজার মূল্য 84,437 টাকা। নাম্বার 1, বাজাজ ডিসকভার 100। এই বাইকটিকে বাংলাদেশের জাতীয় বাইক বললে ভুল হবে না। রাস্তায় বের হলে কোনো না কোনোভাবে এই বাইকটির দেখা মিলবেই। বাইকটিতে 94.38 সিসি 4 স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। 4 স্পিড গিয়ার বক্স থাকছে এবং বাইকটির ওজন 115 কেজি। বাইকটির ফ্রন্ট এবং রেয়ারে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এর ইউজার ক্লেইমড মাইলেজ অ্যাপ্রক্স 60 কিলোমিটার পার লিটার। স্টার্টিং সিস্টেম হিসেবে ইলেকট্রিক এবং কিক স্টার্ট থাকছে এবং বাইকটির বর্তমান বাজার মূল্য 1,26,000 টাকা। এই ছিল আজকের মতো। কমেন্ট করে জানান 100 সিসি এর কোন বাইকটি আপনার কাছে জাতীয় বাইক মনে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।